আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কম্পিউটার ভিশনের পক্ষ থেকে সালিম স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা আসলে মানে খুব আহামরি বলার কিছু নাই, তারপরেও অনেক কিছু বলার আছে। সেটা হচ্ছে যে বিশ্বাসটা আসলে অনেক কঠিন একটা জিনিস। তো ভাই বিশ্বাস করে আমার কাছে এসেছেন এবং আমার ভিডিওটা দেখেই ভাইয়ের ভালো লেগেছে, যে কারণে ভাই এসেছেন যে আমার কাছ থেকে উনি ন্যূনতম বাজেটের একটা পিসি নেবেন। অ্যাকচুয়ালি এই পিসিটাতে ওনার মেইনলি খরচ হলো 19,000 সামথিং। পরে উনি একটা মনিটর নিয়েছেন, মনিটর সহ 23,200-300 টাকা ওনার খরচ হয়েছে। তো 23,200-300 টাকার মধ্যে ভাই কি ধরনের পিসি নিচ্ছেন সেটা একটু আমি ডেসক্রিপশনে দেবো কিছুক্ষণ পরে ব্যাখ্যায়। তো এর আগে আমি ভাইয়ের কাছে শুনবো। ভাইয়ের নাম হচ্ছে মাহমুদুল হাসান শাহিন ভাই। উনি মূলত আমাদের ইউটিউব ভিডিও দেখে এসেছেন। তো যাই হোক, মাহমুদুল হাসান শাহিন ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? আচ্ছা, ভালো আছেন আপনি? না, আপনি মূলত কি কাজ করেন? আমি সাধারণত গজলে ভিডিও কাজ করি। আচ্ছা আচ্ছা, এতদিন কি ভাবে কাজ করতেন? তো একটা কথা বলে রাখি, ভাইয়ের একটা চ্যানেল আছে ইউটিউবে, সেরা টিউন। তো চ্যানেল নামটা আসলে উনি ভালো চয়েস করেছেন এবং আমি দেখেছি যে বেশ সুন্দর সুন্দর নাট বা গজল এই টাইপের কিছু সঙ্গীত উনি ওখানে দেন। তো ওটা উনি এতদিন মোবাইল দিয়েই করতেন। তো উনি চাচ্ছেন যে একটু আরেকটু যাতে ভালো করা যায়, কারণ আসলে অনেকে হয়তো আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করতে পারেন, ভাইয়া ওনাকে এইভাবে কেন দিলেন, এটা কেন দিলেন। আসলে বাজেট সবার আগে, তাই না ভাইয়া? বাজেট সবার আগে। আমাকে ফলো করতে হবে আমার বাজেটটা কি আছে এখানে। তো বাজেটের মধ্যে যতটুকু হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি, কারণ 22-23 হাজার টাকা একটা ফুল কমপ্লিট সেট আপ এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে এটা আমি চেষ্টা করেছি। তো যাই হোক মাহমুদুল ভাই, আপনি কম্পিউটার ভিশনকে কেন চয়েস করলেন এটা একটু যদি বলতেন। আচ্ছা, আমি কম্পিউটার নেওয়ার জন্য যখন উদ্বুদ্ধ হই বা যখন নেব, তখন একটু ঘাটাঘাটি করলাম যে কোনটা নিলে ভালো হয়, কোনটা নিলে কি হয় বলে সার্চ করলাম। এভাবে সার্চ করতে করতে আপনার ভিডিও সামনে চলে আসে। আচ্ছা আচ্ছা, এখন আপনার ভিডিও সামনে চলে আসার পরে আমি আপনার ভিডিও নিয়মিত দেখতে থাকি। আচ্ছা, যে আপনার কথাগুলো, আপনার যে মানে পারফরমেন্স এগুলো দেখাইছেন, বলছেন, তা মোটামুটি একবারে সবগুলো আমার ভালো লাগছে। এই জন্য আমার এখানে আসা। আচ্ছা, আজকে আপনি এই যে বাজেটের মধ্যে যে পিসিটা নিয়েছেন, আপনি তো কম্পেয়ার করেছেন, তো তাতে কি মনে হয় যে আমাদের রেটটা কি ঠিক আছে? আপনার পছন্দ হয়েছে রেট এবং জিনিসের কোয়ালিটিটা? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাকে যে আমি মাদারবোর্ডটা দিয়েছি এটা আপনি দেখে শুনে নিয়েছেন। এটা কিন্তু এই যে গিগাবাইটের অরিজিনাল মাদারবোর্ড। আমাদের কাছে এখানে আরেকটা মাদারবোর্ড আছে, আমি এটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি হলো 2 নম্বর মাদারবোর্ড, আর এটা হচ্ছে অরিজিনাল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা দিলে ভাইয়ের অনেক টাকা কমে যেত, প্রায় 2-2.5 হাজার টাকা আপনার পিসি বিলতে খরচ কমে আসতো। কিন্তু আমি আপনাকে চেষ্টা করেছি অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমি 2 নম্বর একটা বিড়ম্বনা আপনাদেরকে একটু বলে রাখি। আমি রিসেন্ট কিছু বিড়ম্বনায় পড়েছিলাম এবং অনেক কাস্টমার জোর করে নিয়েছেন, আমি এটা সেল করি না কখনো। সেটা হচ্ছে যে ওনারা নিয়ে যাওয়ার পরে পিসি রেজিস্টার নিচ্ছে, নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো পরে আমি ডায়াগনোসিস করতে যেয়ে দেখি যে ওই মাদারবোর্ডটার পিছনে আসলে মানে রিপেয়ারিং করা ছিল। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো যেগুলো 2 নম্বর গিগাবাইট বা এটা অনেকে হয়তো বলতে পারেন যে আসলে অরিজিনাল 2 নম্বর এটা নিয়ে হয়তো আলাদা, কিন্তু না, এটা আসলে ওরা প্রোডাক্টটাই ঝামেলাযুক্ত। তো আপনার অলওয়েজ চেষ্টা করবেন অন্তত এই সিরিজের মাদারগুলো একটু ভালো মানের অরিজিনালগুলো নেওয়ার জন্য, তাতে আপনার পিসির পারফরমেন্সটা ঠিক থাকবে। তো যাই হোক, আমি কিন্তু চেষ্টা করছি ভাই যে আপনার বাজেটের মধ্যে যতটুকু সেরা দেওয়া যায় সেটা দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা ভূমিকা বলে ফেললাম। আমাদের ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। অবশ্যই উনি অনেক কষ্ট করে এই পিসিটা নিয়েছেন, এটা যেন ওনার ইউটিউবে যে কাজ করার চিন্তা ভাবনা যতটুকুই করতে পারবে, হয়তো আহামরি হাই কোয়ালিটির ভিডিও এডিটিং উনি করতে পারবেন না, তারপর উনি হয়তো কামতাশিয়া অথবা ফিল্মোরা, ক্যাপকাট, এই যে ছোট ছোট সফটওয়্যারগুলো আছে এগুলো দিয়ে উন্নত কাজ করতে পারবেন এবং আশা করি মোটামুটি করতে পারবেন। তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আজকে এখন বাকি কথা চলে আসি, কি কি ছিল আজকের এই পিসি বিল্ডে। প্রসেসর হিসেবে দিয়েছিলাম আমি Core i3 6 জেনার একটি প্রসেসর, আর মাদারবোর্ড দিয়েছি গিগাবাইট একটা অরিজিনাল মাদারবোর্ড H110M S2PH। এই মাদারবোর্ডটা দিয়েছি যে ভাই যদি কখনো HDMI পোর্টের মনিটর ইউজ করতে চান সেখানে এই সাপোর্টটা পাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে আমি দিয়েছি ভ্যালুটপের একটি পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে আপনার জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং ওই পাওয়ার সাপ্লাইতে ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা পাবেন। প্রসেসরের যদি প্রাইসটা বলি, ভাইয়ের কাছে আমরা রেখেছি 4000 সামথিং আর 4000 টাকা। এরপর পাওয়ার সাপ্লাইটা রেখেছি 1250 টাকা, মাদারবোর্ডটা রেখেছি 8800 টাকা।
ভাইকে একটা আমি মনিটর দিয়েছি বাজেটের মধ্যে, এটা হচ্ছে আপনার হাই পাওয়ারের 19 ইঞ্চি মনিটর, এইচডি মনিটর। এই মনিটরটা আমি ভাইয়ের কাছে প্রাইস রেখেছি 4500 টাকা। ভাইকে একটা আমি কেসিং দিয়েছি স্কাইভিউ ব্র্যান্ডের, এই কেসিংটার প্রাইস আমি রেখেছি 1250 টাকা। এবং এর সাথে একটা আমি কুলিং ফ্যান ব্যবহার করেছি, এরকম একটা বক্সের কুলিং ফ্যান। এটা কিন্তু প্রসেসরের বক্স মনে করেন না, এটা অ্যাকচুয়ালি কুলিং ফ্যানের বক্স। এই কুলিং ফ্যানটা ভাইকে আমি রেখেছি 170 টাকা। তো এভারেজে সর্বসাকুল্যে ভাইয়ের খরচ হয়েছে 23,200 কি 300 টাকার মতো। তো আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যতটুকু করা যায় সেটা করে দেওয়ার জন্য, এবং বাজেটের মধ্যে ভাই যেন ভালো পারফরমেন্স পায় সেটা আমি ইনশিওর করেছি। হয়তো পিসি বিলটা অনেকের কাছে অন্যরকম মনে হতে পারে যে ভাই আপনি আরো আপডেট দিতে পারতেন। ভাই একটা জিনিস মাথায় রাখবেন, বাজেটের মধ্যে সবকিছু করতে হয়। সো মনিটর সহ 23,000 সামথিং একটা পিসি, তা আবার 6 জেনারেশন দিয়ে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, এটা অবশ্যই অনেক বেটার। আপনারা যদি কম্পেয়ার করতেছেন আপনারা আশেপাশে কম্পেয়ার করে দেখতে পারেন এই প্রোডাক্টগুলো প্রাইস সহ। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম অথবা এর চেয়ে বেশি বাজেটের পিসি গুলো অলওয়েজ আপনাদের আমাদের কাছে বিল করতে পারেন। আমরা চেষ্টা করছি আমাদের কাস্টমারকে বেটার সাপোর্ট এবং বিশ্বস্ততার সাথে সেবা দেওয়ার জন্য। এবং আপনি আমাদের কাছে যেটা হবে, আমরা চেষ্টা করব অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার, এবং আপনি আশা করি কম্পিউটার ভিশনে কখনো ঠকবেন না। তো দোয়া রাখবেন আমার জন্য, সেই সাথে শাহিন ভাইয়ের জন্য। অবশ্যই উনি অনেক বড় যেন ইউটিউবার, অথবা ওনার প্রফেশনে উনি অনেক দূর এগিয়ে যান এই পিসিটি দিয়ে। এবং আমি চেষ্টা করবো ওয়ারেন্টি সার্ভিসে ভাইকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য। আজ আর নয়, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরো সুন্দর